बिस्मिल्लाह रहमान रहीम पाटग्राम महिला कलेजर अनलाइन क्लास धारावाहिकताय आज के तुम्हारे संगे संयुक्त आछि आसादुज्जामान लेबु प्रभाषक बांगला पाटग्राम महिला कलेज पाटग्राम लालमनिरहाट। सुप्रिय शिक्षार्थी बंधुरा केमन आछो तुम्हरा? आशा करछि तुम्हरा अनेक भालो आछो। तुम्हारे श्रेणी पाठनार अग्रगति एवं श्रेणी पाठनार धारावाहिकता बजाय रखते ही आयोजन आयोजन संगे जरा जुक्त आमी श्रद्धा भरे स्मरण करछि जनाब मोहम्मद मेजानुर रहमान निलुछार जार सुनिर्दिष्ट दिक निर्देशनाय एवं क्लास परिचालनार पिछने जे तीन जन सर अक्लान्त परिश्रम करे जाच्छेन जनाब फणिभूषण शर्मा सहकारी अध्यापक हिसाब विज्ञान विभाग जनाब मोहम्मद अशराफुल इस्लाम प्रभाषक पदार्थ विज्ञान और जनाब मोहम्मद रेजानुल इस्लाम प्रभाषक व्यवस्थापना विभाग। आमी सबदेरके धन्यवाद जानाई एवं आमार अंतरेर अंतरस्थल थेके मुबारकबाद जानिए शुरू करछि आमार आजकेर क्लास। आजके तोमादेर संगे जे विषयटी निये आमी आलोचना करब से विषयटी अत्यंत गुरुत्वपूर्ण एक विषय तुम्हारा इतिपूर्वे जेने एसेछो से विषय जाना एवं आज के जानार मध्य आमी मने करी जे एक विशाल पार्थक्य तुम्हारा लक्ष्य करते पारबे। आर ए जे क्लासगुलो तुम्हारा अत्यंत मनोयोग सहकारे एगुलो फलो करबे पाटग्राम वोमेंस कलेज यूट्यूब चैनलेर माध्यमे पाबे एवं पाटग्राम महिला कलेज फेसबुक पेजेर माध्यमे तुम्हारा क्लासगुलो पेये जाच्छो। एकटू तुम्हारा जानाओ आमादेरके जे तोमादेर जे विषयगुलो आमरा उपस्थापन करतेछि से विषयगुलो सम्पर्के तोमादेर कोनो लैकिंगस आछे किना कोनो घाटती आछे किना कोथाओ कोनो संयोजन वियोजन करते हबे किना से विषयटी जदि तोमरा आमादेरके जानाओ ताहले परवर्ती क्लासगुलोते आमादेर फिडब्याक दिए क्लास शुरू करते आमादेर जन्य आरो सुविधा हबे एबं तोमरा खूब सहजेई विषयगुलो बुझते पारबे। आजके तोमादेर जन्य आमि आलोचना करब समास। तो समास आलोचनार पूर्वे तोमादेर कयेकटी विषय जानते हबे से विषय आमि विगत कयेकटी क्लासे एकटु एकटु करे तोमादेर टाच दिये एसेछिलाम जे समास जानते गेले तोमादेर एखाने एकटी विषयेर उपर सबचेये बेशि गुरुत्व आरोप करते हबे से विषयटी हलो विभक्ति। अर्थात जखन आमरा तत्पुरुष समासटा आलोचना करते जाब तखन प्रत्येकटा क्षेत्रे द्वितीया थेके सप्तमी तत्पुरुषेर क्षेत्रे विभक्ति चिह्नगुलो अत्यंत प्रयोजन। आरेकटी विषय तोमादेर ख्याल राखतेई हबे जे बांगला वाक्ये कारक प्रधान नाकि विभक्ति प्रधान এই বিষয়টি যখন আমরা আলোচনা করব সে বিষয়ে আমরা একটি সিদ্ধান্তে উপনীত হতে পারব যে আসলে বাংলা বাক্যে কারক প্রধান নয় বিভক্তিই প্রধান। কেন বিভক্তি প্রধান? অর্থাৎ একটি বাক্যের পূর্ণ অর্থ প্রকাশ করতে গিয়ে বিভক্তি চিহ্ন যদি সেখানে ঘাটতি থাকে বা বিভক্তি চিহ্ন প্রদান করা না হয় বা বসানো না হয় তাহলে সেই বাক্যটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে না, আংশিক অর্থ প্রকাশ করবে, আমরা বুঝতেই পারব না। যেমন একটি বাক্যের মাধ্যমে আমি তোমাদের এই বিভক্তিটা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তোমরা একটু বোর্ডে খেয়াল করে দেখো যে যদি এরকম করে একটি বাক্য আমি লিখি আমি মিলি ঢাকা দেখেছি, এখানে একটি বাক্য আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করে দেখো আমি মিলি ঢাকা দেখেছি, এই বাক্যটিতে এখানে পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করতে একটু অসমর্থ আছে। অর্থাৎ বাক্য তার পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না। কি কারণে পারছে না? যে আমি মিলি ঢাকা দেখেছি তার মানে কি আমি মিলি দুজন ঢাকা দেখেছি, কোথায় যেন একটা ঘাটতি আছে। কিন্তু এটাকে যখন আমরা বিভক্তি চিহ্নের মাধ্যমে প্রকাশ করব তখন অনায়াসে বাক্যটি পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করবে। যদি বাক্যটি আমি সুন্দর করে বিভক্তি সমত সাজিয়ে লিখি তাহলে বাক্যটি এরকম হবে আমি মিলিকে ঢাকায় দেখেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করে দেখো আমি মিলিকে ঢাকায় দেখেছি,
বাক্য পূর্ণ অর্থ প্রকাশ করলো এবং এরপরে আর কেউ প্রশ্ন করবে না যে আপনি কেমনভাবে দেখেছেন, কখন দেখেছেন, এগুলো প্রশ্ন করার কোনো সুযোগ নেই। অর্থাৎ এখানে দেখো একটা কে বিভক্তির প্রয়োগ আছে, এখানে একটা অবিভক্তির প্রয়োগ আছে, অর্থাৎ কে দ্বিতীয় বিভক্তি, অ সপ্তমী বিভক্তি, তখন বাক্য পূর্ণ অর্থ প্রকাশ করল। তাহলে আমরা অনায়াসে জানতে পারলাম যে বাংলা বাক্যে কারক প্রধান নয়, বিভক্তি প্রধান। আর এই বিভক্তির আলোচনা করতে গিয়ে সমাসের ক্ষেত্রে তোমাদের এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি এখন মূল আলোচনায় চলে যাব। এ পর্যায়ে আলোচনা থাকবে তোমাদের সমাসটা কি। সমাস, সমাস বলছে অর্থ সম্বন্ধ আছে এমন দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়াকেই বলছে সমাস। আমি আবার বলছি, অর্থ সম্বন্ধ আছে এমন দুই বা ততোধিক পদ এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। আবার সমাস শব্দের অর্থ হল সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। কীরকম সংক্ষেপণ একটু আমরা খেয়াল করে দেখি। যদি আমি এখানে লিখি গল্পে প্রেম আছে যা, আমি সংক্ষেপে লিখব এখানে গল্প প্রেমিক, গল্পে প্রেম আছে যার। তাহলে গল্পে প্রেম আছে যার, এটাকে সংক্ষেপে লেখা হলো গল্প প্রেমিক। তাহলে এখন খেয়াল করে দেখো যে অর্থ সম্বন্ধ আছে এমন দুই বা ততোধিক পদ, দুইয়ের অধিক থাকবে, তিনটা থাকবে, চারটা থাকবে, পাঁচটা থাকবে। এখানে পদগুলো একটু খেয়াল করে দেখো, গল্প একটা পদ, প্রেম একটা পদ, আছে একটা পদ, যার একটা পদ। তাহলে এখানে চারটি পদ আছে, চারটি পদ এক পদে পরিণত হলো। অর্থাৎ যে সংক্ষেপণ বললাম, যে সমাস অর্থ সংক্ষেপণ, সেই সংক্ষেপটা আমরা এখানে পেয়ে গেলাম গল্প প্রেমিক। এখন যদি এটা আমরা সমাসের নাম নির্ণয় করতে যাই তখন কোন সমাস নিয়ে আসব? অবশ্যই যেখানে ব্যাসবাক্যে যার থাকে বহুব্রীহি সমাস, অর্থাৎ যে সমাসের পূর্বপদ পরপদ কোনো পদকে না বুঝিয়ে তৃতীয় কোনো পদকে বোঝায় সেটাকে বলা হচ্ছে বহুব্রীহি। তো আমি সেদিকে না গিয়ে সেটা তোমাদের পরে আসব, তার আগে জানতে হবে এখানে যে এই যে সমসমান পদ আছে বা সমাসবদ্ধ পদ আছে, সমাস নিষ্পন্ন পদ, এই পদগুলো বাক্যে কী কীভাবে কাজ করে। প্রথম সমস্য পদ বা সমসমান পদ বা সমাস নিষ্পন্ন পদ, এর দুটি ভাগ আছে, একটি হলো পূর্বপদ আর একটি হলো পরপদ। আমাদের জানতে হবে পূর্বপদ কোনটি, পরপদ কোনটি। আবার সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে ব্যাসবাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য বলে। কারণ সমাসের ক্ষেত্রে ব্যাসবাক্যটা অত্যন্ত প্রয়োজনীয়। ব্যাসবাক্য নির্ণয় করতে না পারলে আমরা সমাসের নামটাও নির্ণয় করতে পারবো না। আবার এই ক্ষেত্রে একটি কথা খেয়াল করতে হবে, যখন ব্যাসবাক্য পরিবর্তন হয় তখন সমাসের নামটাও পরিবর্তন হয়। আমি এই বাক্যটিকে তোমাদের আরেকভাবে দেখাই, তাহলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে। যদি আমরা লিখি এখানে গল্পের প্রেমিক, আমরা পেয়ে গেলাম এখানে র আছে, র অর্থাৎ ষষ্ঠী বিভক্তি, তখন আমরা এখানে সমাসের নামটা নির্ণয় করব ষষ্ঠী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ। অনায়াসে তোমরা এই পার্থক্যটা বুঝতে পারতেছ। তাহলে এখন আরেকটি বিষয়ে আসি, কোনটি পূর্বপদ আর কোনটি পরপদ। তাহলে এইখানে যেমন আসছে গল্প প্রেমিক, গল্পটা হচ্ছে পূর্বপদ আর প্রেমিকটা হচ্ছে পরপদ বা উত্তরপদ। খেয়াল করে দেখো একটু, গল্প প্রেমিক এটা হচ্ছে সমাসবদ্ধ পদ, অর্থাৎ এখানে সমাস আছে, এই পদটাকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে বলা হচ্ছে ব্যাসবাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। তাহলে এই যে গল্প প্রেমিককে ভেঙে লিখলাম গল্পের প্রেমিক, এখানে একটা ব্যাসবাক্য পেয়ে গেলাম র, যেটা বিভক্তির ন্যায় কাজ করছে, আর এই বিভক্তি চিহ্নগুলোই সমাসে ব্যাসবাক্য হিসেবে কাজ করে। তাহলে আমরা জানলাম যে আর সমসমান পদ বলতে কি বোঝাবে, এই প্রত্যেকটাকে সমসমান পদ বলছে। গল্প একটা সমসমান পদ, প্রেম একটা সমসমান, আছে একটা, যার একটা। তাহলে অনায়াসে আমরা বুঝতে পারলাম যে পূর্বপদ এবং পরপদ অর্থাৎ সমাস নির্ণয় করার ক্ষেত্রে সবসময় আমরা দুটি পদ পাব, একটি হচ্ছে পূর্বপদ আর একটি হলো পরপদ বা উত্তরপদ।
এখন আসব এই সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তাকে ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য বলে। তোমাদের পরীক্ষা নির্ণয় করতে হবে, লেখা থাকবে যে নিম্নলিখিত শব্দগুলির ব্যাস বাক্য সহ সমাসের নাম নির্ণয় করো। আমি যেটি তোমাদের দেখিয়েছিলাম এর আগে প্রকৃতি এবং প্রত্যয়ের ক্ষেত্রে, যে নিম্নলিখিত শব্দগুলির প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করে প্রত্যয়ের নাম সহ, ঠিক এখানেও একইভাবে পেয়ে যাবে। যে শব্দগুলো দেওয়া থাকবে এই শব্দগুলোকে ব্যাস বাক্য নির্ণয় করতে হবে, তারপর সমাসের নাম নির্ণয় করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটু খেয়াল করে দেখো, এখন আমরা আসবো সমাসের শ্রেণী বিভাগে। তার আগে আমি আরেকটি কথা বলে রাখি, সমাস এটি এমন একটি বিষয়, এটা আমার একটা লেকচার হবে না, আমি সমাস সম্পর্কে তোমাদের তিনটি লেকচার দেব এবং পাশাপাশি এই তিনটে লেকচারই থাকবে, তাহলে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। এবং আমি স্যারদেরকে অনুরোধ করব যে তোমাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে যেন এই তিনটি ক্লাস একেবারে পাশাপাশি আপলোড করে দেয়। তো এখন দেখব আমরা সমাসের শ্রেণী বিভাগ। প্রথমে দেখব আমরা দ্বন্দ্ব সমাস। বানান খেয়াল করবে, দ্বন্দ্ব বানানটা নিয়ে অনেক দ্বন্দ্ব আছে এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় এই বানানটি এসে থাকে যে নিচের কোন বানানটি সঠিক। এই দ্বন্দ্ব বানানে অনেক দ্বন্দ্ব আছে, একটু খেয়াল করে দেখো। দ্বন্দ্ব সমাস, তারপর আসবে তৎপুরুষ, বহুব্রীহী, দ্বিগু, অবৈভাব, আর একটি এসলো কর্মধারায়। কর্মধারায় কয়টি সমাস পেলাম আমরা? ছয়টি। প্রথমে পেলাম দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহী সমাস, দ্বিগু সমাস, অবৈভাব সমাস এবং কর্মধারায় সমাস। এগুলোর আবার অনেকগুলো ভাগ আছে, সে ভাগগুলো বিস্তারিত আলোচনায় আমি তোমাদের দিয়ে দেব এবং যাতে তোমাদের বুঝতে কোনোরূপ অসুবিধা না হয়। আজকে প্রথম আলোচনা থাকবে আমার দ্বন্দ্ব এবং তৎপুরুষ, দ্বিতীয় আলোচনা থাকবে বহুব্রীহী দ্বিগু এবং তৃতীয় আলোচনায় অবৈভাব এবং কর্মধারয়। আমি তিনটি লেকচার এই সমাসের উপর দিব যেন তোমাদের কোনোরূপ বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে প্রথমে আমরা দেখব দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসটা কি? দ্বন্দ্ব সমাস বলছে যে সমাসে পূর্বপদ পরপদ উভয় পদের অর্থের প্রাধান্য থাকে। এখন যদি আমি তোমাদের না শেখাতাম যে পূর্বপদ কোনটি পরপদ কোনটি, তাহলে প্রশ্ন করতে পারতে যে স্যার আসলে পূর্বপদটা কি আর পরপদটা কি, সেক্ষেত্রে তোমাদের খেয়াল রাখতে হবে যে সমাসে পূর্বপদ পরপদ উভয় পদের অর্থের প্রাধান্য থাকে, অর্থাৎ এখানে কোনো পদকে বেশি প্রাধান্য দেওয়া হবে না, কোনোটাকে কম প্রাধান্য দেওয়া হবে না, সেটাকে বলা হচ্ছে দ্বন্দ্ব সমাস। যেমন একটি উদাহরণের মাধ্যমে আমি তোমাদের আরো একটু কষ্ট করে দিতে চাই। যদি থাকে এখানে বাবা মা, আমরা ব্যাস বাক্য নির্ণয় করব বাবা ও মা, এটি দ্বন্দ্ব সমাস। একটু খেয়াল করে দেখো, এই বাবা মা এর ব্যাস বাক্য নির্ণয় করলাম বাবা ও মা, তাহলে ওটা হচ্ছে আমাদের এখানে ব্যাস বাক্য, ওটা হলো ব্যাস বাক্য। দ্বন্দ্ব সমাসের ব্যাস বাক্য সাধারণত ও থাকে এবং থাকে, তো বেশিরভাগ ক্ষেত্রে ও দিয়েই করা হয়, যেহেতু এর পূর্বপদে যে অর্থ প্রদান করবে পরপদ সেই একই অর্থ প্রদান করবে, এখানে কোনো পদকে বেশি করে হাইলাইট করা হবে না বা কোনো পদের অর্থের প্রাধান্য কম বা বেশি থাকবে না, সমান সংখ্যক থাকবে। দ্বন্দ্ব সমাসটা আবার হতে পারে কখনো মিলনার্থক হয়, বিরোধার্থক হয়, বিপরীতার্থ হয়, সমার্থক হয়, প্রায় সমার্থক হয় ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন যদি আমরা এখানে লিখি দা কুমড়া, ব্যাস বাক্য নির্ণয় করব দা ও কুমড়া, এটি দ্বন্দ্ব সমাস। এখন খেয়াল করে দেখো, দা কুমড়া এটি কিন্তু বিপরীত অর্থে অর্থাৎ বিরোধার্থক, কুমড়া দেখলেই দা থাকলে মনে হয় এক কোপে কুমড়াটা কেটে ফেলি, তাহলে এটাকে বলা হচ্ছে বিরোধার্থক অর্থে। এখন সমার্থক যদি লিখি আমরা কিরকম, হাট বাজার,
হাট ও বাজার, দ্বন্দ্ব সমাস। এখানে হাট যে অর্থ প্রকাশ করছে, বাজার ঠিক একই অর্থ প্রকাশ করছে। এখন এক্ষেত্রে আরেকটি বিষয় তোমাদের খেয়াল করতে হবে, যে দ্বন্দ্ব সমাসের যে ভাগের কথা আমি বলেছি যে প্রত্যেকটা সমাসের ভাগ আছে, তো দ্বন্দ্বর ক্ষেত্রে বলা আছে এক শেষ দ্বন্দ্ব কিংবা বহুপদী দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব। আর একটি বলা হচ্ছে অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব, এক শেষ দ্বন্দ্ব বা বহুপদী দ্বন্দ্ব, আর একটি বলা হচ্ছে অলুক দ্বন্দ্ব। এখন অলুক শব্দটা দ্বারা কি বোঝানো হবে? বলছে যে সমাসে কোনো বিভক্তি চিহ্ন লোপ পাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, যে সমাসে কোনো বিভক্তি চিহ্ন লোপ পাবে না, তার মানে বিভক্তির কি প্রয়োজন আছে? আমি একটু আগে কিন্তু তোমাদের বলেছিলাম যে বাংলা বাক্যে কারক প্রধান নয়, বিভক্তি প্রধান। বিভক্তি ছাড়া বাক্য পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, এবং আমরা আমাদের মনের ভাবটাও অপরের কাছে বোধগম্য করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাই। এখন খেয়াল করে দেখো যে অলুক দ্বন্দ্বটা কি। অলুক দ্বন্দ্বের ক্ষেত্রে বলবো যে সমাসে কোনো বিভক্তি চিহ্ন লোপ পাবে না, অর্থাৎ ব্যাসবাক্যে যা থাকবে, সমস্ত পদে যা থাকবে সেটি ব্যাসবাক্যে বসবে। যেমন একটু খেয়াল করে দেখো, হাতে পায়ে আমি ব্যাসবাক্য নির্ণয় করছি, হাতে ও পায়ে অলুক দ্বন্দ্ব। এইসব ক্ষেত্রে সমাসের নামটা তোমাদেরকে লিখে দিতে হবে। শুধু দ্বন্দ্ব লিখে দিলে একটু আপনতে থেকে যায়, যদিও এটি দ্বন্দ্ব কিন্তু আসলে কি রূপে দ্বন্দ্ব? অলুক রূপে দ্বন্দ্ব। এখন প্রশ্ন করতে পারো, স্যার যে এখানে আমরা কিভাবে এটা বুঝলাম যে এটি অলুক দ্বন্দ্ব? আমি আগেই তোমাদের বলেছি যে সমাসে কোনো বিভক্তি লোপ পাবে না, অর্থাৎ ব্যাসবাক্যের ক্ষেত্রে বিভক্তি চিহ্নটা লোপ পাবে না। লোপ শব্দটা তো বাদ যাওয়া, লয়কার প লোভ, আর একটা লোভ আছে লয়কার ভ। এই লোভ মানে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা করা। তাহলে এখানে আমরা দেখলাম পূর্ব পদে এখানে এ বিভক্তি আছে, পর পদেও এ বিভক্তি আছে, ব্যাসবাক্যের ক্ষেত্রে দেখতেছি পূর্ব পদে এ বিভক্তি আছে, পর পদেও এ বিভক্তি আছে, মাঝখানে ব্যাসবাক্য বসে আছে। অনায়াসে বুঝতে পাচ্ছি হাতে পায়ে, হাতে ও পায়ে, তাহলে বিভক্তি চিহ্ন লোপ পায়নি। যদি এটি লোপ পেত কিভাবে? যদি আমরা লিখতাম এখানে হাত পা, হাত ও পা, তখন এখানে বিভক্তি নেই, এখানে বিভক্তি নেই। কি বিভক্তি আছে? যেখানে কোনো বিভক্তি চিহ্ন না থাকে সেটাকে বলা হচ্ছে শূন্য বিভক্তি। শূন্য ত আছে, শূন্য কিংবা প্রথমা হিসেবে এটাকে আখ্যায়িত করা হয়। পা এখানে আ বিভক্তি আছে, অর্থাৎ বহুবচন, অয়েরই বহুবচন হলো আ, আ কিংবা রা, এখানে বহুবচন আছে। তাহলে আমরা কি ব্যাসবাক্যের ক্ষেত্রে লিখছি হাত ও পা? নিশ্চয় লিখি নাই। যদি আমরা হাত ও পা লিখতাম তাহলে শুধুমাত্র দ্বন্দ্ব হতো, আর যেহেতু এখানে লিখছি হাতে পায়ে, হাতে ও পায়ে, অবশ্যই এটি অলুক দ্বন্দ্ব যেখানে কোনো বিভক্তি চিহ্নগুলো লোপ পায়নি। ওকে ফাইন, এখন আমরা দেখি যেমন আছে দুধে ভাতে, আমরা ব্যাসবাক্য করব দুধে ও ভাতে, এটিও আমাদের অলুক দ্বন্দ্ব। কি করে বুঝলাম? যে দুধে এখানে এ বিভক্তি আছে, ভাতে এখানে এ বিভক্তি আছে, অর্থাৎ পূর্ববাদের যে বিভক্তি আছে, পরপদের যে বিভক্তি আছে, ব্যাসবাক্য নির্ণয়ের ক্ষেত্রে পূর্ববাদেও যে সেই বিভক্তি বসলো, পরপদে সেই একই বিভক্তি বসলো, অর্থাৎ বিভক্তি লোপ পাবে না। যেখানে বিভক্তি লোপ পাবে না সেটাকে বলা হচ্ছে অলুক দ্বন্দ্ব। যেমন আছে এরকম আরও অনেক উদাহরণ আছে, বনে বাদারে, বনে ও বাদারে, কিন্তু যখনই আমরা এখানে লিখব দুধ ও ভাত তখন আমাদের ব্যাসবাক্য কী হবে, সমাসের নাম কি হবে, সেটা তোমরা নিজেরাই নির্ণয় করতে পারবে। এই জন্য আমি বলেছি যে বিভক্তি চিহ্ন পরিবর্তন হলেই সমাসের নাম পরিবর্তন হয়। একই সমসমান পদ বা সমস্ত পদকে আমরা শুধু একটাই নির্ণয় করতে পারবো তা না, যখন বিভক্তি চিহ্ন পরিবর্তন হবে তখন সমাসের নামটাও পরিবর্তন হবে। এখন দেখো এক শেষ দ্বন্দ্ব বা বহুপদী দ্বন্দ্ব, এক শেষ দ্বন্দ্ব বা বহুপদী দ্বন্দ্বটাকে কি বলবে?
যে সমাসে দুই বা ততোধিক পদ মিলে এক পদে পরিণত হয়, অর্থাৎ সেই পদের অর্থটা একবারে শেষ হয়ে যায় বা মিলে যায়, সেটা হচ্ছে একশেষ দ্বন্দ্ব বা বহুপদী দ্বন্দ্ব। যেমন এখানে যদি লিখি সে, তুমি ও আমি, আমরা একবারে লিখলাম আমরা, সে তুমি ও আমি আমরা, এটাকে বলা হচ্ছে একশেষ দ্বন্দ্ব বা বহুপদী দ্বন্দ্ব। আমরা বললেই বুঝে নিলাম যে এখানে বহুজন আছে, এটাকে বলা হচ্ছে একশেষ দ্বন্দ্ব বা বহুপদী দ্বন্দ্ব। তাহলে তোমরা খেয়াল করে রাখবে এরকম যেমন আছে শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি ও শুক্র, কি বললাম সপ্তাহ, অর্থাৎ সাত দিনের সমাহার, যেটা আমরা সংখ্যাবাচক শব্দ বা সমাহার পাবো দীর্ঘ সমাসের ক্ষেত্রে পাবো, সেটা এখানে আমরা এভাবে ব্যবহার করতে পারি। কিরকম, যে সাত দিনকে লিখে আমরা একবারে বললাম সপ্তাহ, তাহলে এক পদী বা একশেষ দ্বন্দ্ব অর্থাৎ এক কথায় শেষ হয়ে গেল, সেটাকে বলা হচ্ছে একশেষ দ্বন্দ্ব বা বহুপদী দ্বন্দ্ব। এখন আমরা দেখব তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু ভালো করে খেয়াল করে দেখো, তৎপুরুষ সমাস আমি আগে বলেছি তৎপুরুষের ক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো সবচেয়ে বেশি করে খেয়াল রাখতে হবে সেটি হলো যে বিভক্তি, এই যে বিভক্তি চিহ্নগুলো আছে প্রথমা বা শূন্য বিভক্তি, দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী পঞ্চমী ষষ্ঠী এবং সপ্তমী, এই বিভক্তি চিহ্নগুলো মাস্ট তোমাদের খেয়াল রাখতে হবে। আর যদি কখনো বিভক্তি চিহ্ন নির্ণয় করতে তোমাদের ভুল হয়ে যায় তাহলে সমাসের নামটাও ভুল হয়ে যাবে। তবে হ্যাঁ, আরেকটি বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে বিভক্তি চিহ্ন পরিবর্তন হলেই যখন সমাসের নামটা পরিবর্তন হয় তার আগে তোমাদের খেয়াল করতে হবে যে এমন বিভক্তি চিহ্ন এখানে ব্যবহার করা যাবে না যেটা বলতে সমাসে বা সমাসমান পদের অর্থটা শুনতে একটু খাপছাড়া লাগতেছে, কেমন যেন লাগতেছে। যদি মিল থাকে সেক্ষেত্রে ওটা তোমরা খেয়াল করে দেখবে, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়। তো এখন দেখব আমরা তৎপুরুষ দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী পঞ্চমী ষষ্ঠী এবং সপ্তমী। তার আগে তোমরা খেয়াল করো যে তৎপুরুষ সমাসটা কি। তৎপুরুষ সমাস হলো পূর্বপদে বিভক্তির লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য পাবে, পূর্বপদে বিভক্তির লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে, মানে পরপদটাকে বেশি করে প্রাধান্য দেওয়া হবে, সেটাই হচ্ছে তৎপুরুষ সমাস। তাহলে আমি আরেকটি বিষয়ে তোমাদের একটু ফিডব্যাক দেই, যে একটু আগে জানলাম দ্বন্দ্ব সমাস, তাহলে দ্বন্দ্ব সমাস বলছে পূর্বপদ পরপদ উভয় পদের অর্থের প্রাধান্য থাকবে, তাহলে এর বিপরীত কি হলো তৎপুরুষ। তৎপুরুষ বলছে পূর্বপদে বিভক্তির লোপ পাবে এবং পরপদে অর্থের প্রাধান্য থাকবে, সেটা হচ্ছে তৎপুরুষ সমাস, অর্থাৎ পূর্বপদে কোনো বিভক্তি থাকবে না আর পরপদের অর্থগুলো প্রাধান্য পাবে। তাহলে এখন আমরা দেখব যে দ্বিতীয়া তৎপুরুষ কাকে বলে। হ্যাঁ, দ্বিতীয়া তৎপুরুষের সংজ্ঞাটা হচ্ছে যে পূর্বপদে দ্বিতীয়া বিভক্তির লোপ পেয়ে যে সমাস হয় তাকে দ্বিতীয়া তৎপুরুষ বলে। পূর্বপদে দ্বিতীয়া বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে বলা হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তাহলে একটু খেয়াল করে দেখো, যদি আমি এখানে লিখি আম পুরানো, আমি ব্যাস বাক্য নির্ণয় করব, আমটা হচ্ছে পূর্বপদ পুরানোটা হচ্ছে পরপদ, তাহলে এখানে আমি ব্যাস বাক্য লিখব আমকে কুরানো, সমাসের নাম লিখব দ্বিতীয়া তৎপুরুষ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করে দেখো, আমাদের একটু আগেই আমি তোমাদের বলেছিলাম যে সমাসের দুটি অংশ, একটি হলো পূর্বপদ আর একটি হলো পরপদ, তাহলে এখানে পূর্বপদ হলো আম, পরপদ হলো কুরানো, ব্যাস বাক্য নির্ণয় করলাম আমকে কুরানো, নাম দিয়ে দিলাম দ্বিতীয়া তৎপুরুষ। তাহলে এখন তোমরা প্রশ্ন করতে পারো, স্যার এখানে কে বিভক্তি নেই কিন্তু এখানে কে বিভক্তি আছে। হ্যাঁ, আমি তোমাদের আগেই বলেছিলাম যে পূর্বপদে দ্বিতীয়া বিভক্তির লোভে যে সমাস হয় সেটাকে বলা হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ। তাহলে এখানে পূর্বপদ, এইখানে কে বিভক্তিটা লোভ পেয়ে গেছে অর্থাৎ বাদ গেছে, আর এখানে কে বিভক্তি আছে,
তাহলে এই যে বিভক্তি চিহ্নটা লোপ পেল এটাকে বলা হচ্ছে দ্বিতীয়া তৎপুরুষ। ওকে, তাহলে খেয়াল করে দেখবে পর পদের অর্থের প্রাধান্য কীরকম। আমরা আমটাকে কি করব, কুড়াব, কুড়ে নেব। তাহলে এখানে তাহলে কুড়ানো অর্থটা বেশি প্রাধান্য পাচ্ছে, আর এখানে বিভক্তি চিহ্নটা লোপ পেয়ে গেছে, তাহলে এটাই হলো দ্বিতীয়া তৎপুরুষ। এইভাবে তোমাদের খেয়াল রাখতে হবে পূর্ব পদের তৃতীয়া বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে তৃতীয়া তৎপুরুষ সমাস বলে, পূর্ব পদের চতুর্থী বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে চতুর্থী বিভক্তি তৎপুরুষ সমাস বলে, পূর্ব পদে পঞ্চমী বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে পঞ্চমী তৎপুরুষ সমাস বলে, এবং পূর্ব পদে ষষ্ঠী বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে ষষ্ঠী তৎপুরুষ সমাস বলে, আর সর্বশেষ আসলো যে পূর্ব পদে সপ্তমী বিভক্তি লোপে যে সমাস হয় তাকে সপ্তমী তৎপুরুষ সমাস বলে। ওকে, এখন আমরা একটু উদাহরণের মাধ্যমে বিষয়গুলো আরো ক্লিয়ার করার চেষ্টা করি। আর একটি বিষয় তোমাদের আমি বিগত ক্লাসে বলেছিলাম যে দ্বিতীয়া এবং চতুর্থী কিন্তু একই রকম, দ্বিতীয়া যা চতুর্থীও তাই। দ্বিতীয় হলো কে রে জন্য নিমিত্ত, চতুর্থী হলো কে রে জন্য নিমিত্ত। আচ্ছা, এখন দেখব তৃতীয় বিভক্তি কোনগুলো, দ্বারা দিয়ে কর্তৃক, দ্বারা দিয়ে কর্তৃক। যদি আমি এখানে লিখি মেক মেক মুক্ত, মেক মুক্ত, এই মেক মুক্ত সমস্ত পদ বা সমস্যমান পদটাকে ভেঙে যখন আমরা ব্যাসবাক্য করব, তাহলে এখানে অনায়াসি ব্যাসবাক্য আসতেছে মেক দ্বারা মুক্ত, তাহলে তৃতীয়া তৎপুরুষ দ্বারা দিয়ে কর্তৃক। যখন যে বিভক্তি চিহ্ন বসবে সেই সমস্যার নাম হবে চতুর্থী। তো বলে দিয়েছে আম কুড়ানো, আমকে কুড়ানো, তাহলে চতুর্থী সম্পর্কে আর আমি কোনো কথা বলছি না, চতুর্থী আর দ্বিতীয় একই রকম। পঞ্চমী, আবার এটাকে যদি আমরা নিয়ে আসি এখানে, আবার দেখো মেঘ মুক্ত, পঞ্চমীতে লিখলাম মেঘ হতে মুক্ত, পঞ্চমী তৎপুরুষ, এই যে হতে থেকে চেয়ে। ষষ্ঠী, কবি গুরু, দেখো কবি গুরু, তাহলে কবিটা হচ্ছে পূর্বপদ, গুরুটা হচ্ছে পরপদ। আমরা ব্যাসবাক্য নির্ণয় করব, এখানে লিখব ব্যাসবাক্য কবির গুরু, এটা হলো ষষ্ঠী তৎপুরুষ। এই যে র আছে, র বা এর ষষ্ঠী। আবার যদি আমরা এটাকে বহুবচনে আরেকটু ব্যাপকভাবে লিখি তাহলে কবিদের গুরু, ওই দের উচ্চারণ করতে গেলে র আসতেছে, র বা এর থাকলেই হচ্ছে ষষ্ঠী। সেক্ষেত্রে বিভক্তিটা তোমাদের আরো ভালো করে রপ্ত করতে হবে। সপ্তমী বসছে বন ভোজন, বনটা হলো পূর্বপদ, ভোজনটা হলো পরপদ। আমরা এখানে ব্যাসবাক্য লিখব বনে ভোজন সপ্তমী তৎপুরুষ, তাহলে যে বনে এ বিভক্তি আছে এখানে, তাহলে এ অতে হলো সপ্তমী বিভক্তি। আশা করছি তোমরা বিষয়টি ভালোভাবেই রপ্ত করতে পারবে। অর্থাৎ একটু আগে বলেছিলাম যে যখন আমরা বিভক্তি চিহ্নগুলো পরিবর্তন করব তখন সমাসের নামও পরিবর্তন হয়ে যাবে। একই বিভক্তি দিয়ে আমরা একাধিক একটি সমাস নির্ণয় করব এমনটি নয়। যেমন একটু আগে দেখালাম গল্প প্রেমিক, গল্পে প্রেম আছে যার, সেটাকে বলছে গল্প প্রেমিক। অথবা যদি একে ষষ্ঠীতে নিয়ে আসি তাহলে গল্পের প্রেমিক, র আসলো, তাহলে ষষ্ঠী বিভক্তি। কখনো এক সময় দেখা যাবে যে সে বহুবিধিতে কাজ করছে, আবার সে ষষ্ঠীতে কাজ করছে। তৎপুরুষের আরও ভাগ আছে, সেগুলো আমি আগামী দিনে আলোচনা করব। সেটা আরও উপপাদ তৎপুরুষ, উপমিত তৎপুরুষ এবং উপমেয় তৎপুরুষ, আর একটা আছে নয়ও তৎপুরুষ, অর্থাৎ নাবাচক শব্দ থাকবে। তো সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে তোমাদের আলোচনা করব। আর এটা যেহেতু একটু খুব গুরুত্বপূর্ণ বিষয়, সে বিষয়টা আমি একদিনে শেষ করতে চাচ্ছি না। তো তোমরা একটু ভালো করে খেয়াল করো যে আমি আজকে যে দুটো সমাস আলোচনা করা হলো, পরবর্তী ক্লাসে এই দুটোর একটু ফিডব্যাক আমি দিব আমার নিজ ইচ্ছা থেকেই, দিয়ে আমি পরবর্তীতে আর দুটোতে চলে যাব। তবে এই সমাসের উপর তোমাদের তিনটি লেকচার থাকবে, এই লেকচার তিনটি তোমরা খুব ভালো করে রপ্ত করার চেষ্টা করবে। সেই সঙ্গে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এবং আমাদের পাটগ্রাম মহিলা কলেজের ফেসবুক পেজ এবং পাটগ্রাম ওমেন্স কলেজ ইউটিউবের সঙ্গে যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।